আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দা আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রসুলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত শেফা ইউনানি চিকিৎসালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত শেফা ইউনানি চিকিৎসালয় প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফেজ কারি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এই ভাই। প্রিয় দর্শক, শেফা ইউনানি চিকিৎসালয় এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক ও হার্বাল চিকিৎসা কেন্দ্র। এখানে নারী ও পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। প্রিয় দর্শকবৃন্দ, আমি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আপনাদের মাঝে ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও নিয়ে উপস্থিত হই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন কমেন্টসের মাধ্যমে। কী ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন, আমি আসার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আজকে ভিডিওর মূল বিষয় হলো ঔষধ ছাড়াই জ্বর, সর্দি, কাশি সারানোর উপায়। হঠাৎ আবহাওয়ার পরিবর্তনে সর্দি, কাশি, জ্বরের কবলে পড়তে হচ্ছে অনেককেই। এই সমস্যায় বিভিন্ন ভাইরাল ইনফেকশনে ভুগতে হয় অনেকেরই। তবে এই জ্বর, সর্দি, কাশি চিকিৎসার বেশ কিছু ঘরোয়া উপায় রয়েছে। রসুন বলা হয় রসুনের থেকে ভালো ঔষধ আর হয় না। রসুনের গুণাগুণ অনেক। ভাইরাল ফিভার, ঠান্ডা লাগার মতো অসুখের প্রতিরোধ করতে রসুন খুবই উপকারী। শুধু ঠান্ডা লাগাই নয়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধেও রসুন খুবই কাজে দেয়। 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে নিন। তারপর সেটা শুধুও খেতে পারেন কিংবা স্যুপের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। আদা, রসুনের মতোই আদাও খুবই উপকারী একটি ঘরোয়া উপাদান। অনেক রকমের রোগ প্রতিরোধ করতে আদা খুবই উপকারী। জ্বর কমাতে 1 কাপ আদার রসে মধু মিশিয়ে খান, সঙ্গে সঙ্গেই ফল পাবেন ইনশাআল্লাহ। দারুচিনি, গলা ব্যথা, ঠান্ডা লাগা, কফ সারাতে দারুচিনি খুবই উপকারী। এতে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে। 1 চামচ দারুচিনির গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে 3 দিন 2 থেকে 3 বার খান, ইনশাআল্লাহ দারুণ উপকার পাবেন। তুলসী পাতা, জ্বর, সর্দি, গলা ব্যথা, ব্রঙ্কাইটিস, ম্যালেরিয়া এবং আরও অনেক রোগের উপশমকারী উপাদান হিসাবে তুলসী পাতার রস বেশ উপকারী। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিবায়োটিক এবং আরও অনেক উপাদান রয়েছে। 8 থেকে 10টি তুলসী পাতা ভালো করে জলে ধুয়ে নিন। তারপর গরম জলে বেশ কিছুক্ষণ ধরে পাতাগুলো ফুটান। সেই ফুটানো জল বা পানি 1 কাপ করে রোজ খান, ইনশাল্লাহ দারুণ উপকার পাবেন। ধনিয়া বীজ, বিভিন্ন রান্নায় আমরা ধনিয়া বীজ হামেশাই ব্যবহার করে থাকি। যে কোনো রান্নায় আলাদা স্বাদ যোগ করে এটি। শুধু রান্নার স্বাদ বাড়ানোই নয়, ভাইরাল ইনফেকশন প্রতিরোধ করতে এটি খুবই উপকার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এটি অনেক সাহায্য করে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্বাস্থ্য বিষয়ক টিপস শুনতেছিলেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমাদের শেফা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা শেফা ইউনানি চিকিৎসালয়,
রিদওয়ানা টাওয়ার, 3য় তলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি হলো 01731759485। এই নাম্বারে ইমো, ভাইবার, স্কাইপ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ অন্যান্য অ্যাপস খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই ভিডিও আর বড় করতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।